হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু তাইরাস কিচেন। আজকে আমি দারুণ টেস্টি একটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রোজ আমাদের লুচি বা রুটি পরোটা এগুলো টিফিনে খেতে খেতে একঘেয়ে লেগে যায়, তাই ওই একই উপকরণ দিয়ে যদি ভিন্নভাবে কোনো কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। আর এই রেসিপিটা খুবই কম উপকরণ দিয়েই তৈরি হয়েছে, অথচ খেতে কিন্তু বেশ টেস্টি। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা পাত্রের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ আর হাফ চা চামচ চিনি, আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে নাস্তাটার স্বাদ বেশ ভালো হয়। আর এবার সবকটা উপকরণ এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মুঠো করে দেখে নেবেন, যখন এরকম ডেলা পাকিয়ে যাবে তারপরে চাপ দিলে ভেঙে যাবে, জানবেন যে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার কুসুম গরম জল অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে, আর এই রকম একদম মসৃণ করে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন এটা মাখা হয়ে গেছে। এবার এর ওপরে অল্প একটু সাদা তেল এইভাবে লাগিয়ে দিচ্ছি, তাহলে ওপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে পুরটা বানিয়ে নেব, সেই জন্য 2টো সিদ্ধ আলু আর 2টো ডিম নিয়েছি, সিদ্ধ ডিম। এবার প্রথমে আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন 2টো আলুই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার ডিম 2টোকে গ্রেট করে নেব। ডিম 2টো গ্রেট করা হয়ে গেছে। এবার কিছু উপকরণ এই ডিম আর আলুর মধ্যে আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের একদম মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, আর দিচ্ছি হাফ চামচ লবণ। এবার দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার খুবই হালকা হাতে এইভাবে চামচ দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে, কিন্তু চটকে চটকে মাখানো যাবে না, এইভাবে হালকা করে একটু মাখিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। টমেটোর সসটাও দেওয়ার পর এইভাবে একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা দেওয়ার কারণে এই পুরটা খেতে অনেক বেশি ভালো হয়। এটা মেশানো হয়ে গেছে, এবার এক সাইড করে এটা রেখে দিচ্ছি। এদিকে ময়দার ডোটাও 10 মিনিট হয়ে গেছে। দেখুন ডোটাকে আবারও একবার এইভাবে ঠেসে নিচ্ছি। ঠাসা হয়ে গেলে এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচি কাটা হয়ে গেছে। এবার এর থেকে একটা লেচি নিয়ে গোল করে নিয়ে একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। এটা বেলে নিচ্ছি। এটা খুব একদম পাতলা বা খুব বেশি মোটা হবে না, যেরকম আমরা লুচি বানাই সেই রকম করে আমরা এটাকে বেলে নেব। এটা বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ডিম আর আলু দিয়ে, সেটা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু সেট করে দিচ্ছি, দিয়ে অপর সাইড টেনে এনে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দিয়ে এইভাবে ধারটা আঙুল দিয়ে একটু চেপে চেপে ভালো করে সিল করে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে আসবে। তো এইভাবে আমি হাত দিয়ে সিল করে দিয়েছি। আরও ভালো যদি সিল করতে চান তাহলে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ধারটা চেপে চেপে দিতে হবে, তাহলে
পুরটার বাইরে বেরিয়েও আসবে না, আর একটা দারুণ ডিজাইনও হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। তো এইভাবে আমি সবকটা বানিয়ে নেব, তারপর এটা ভেজে নেব। সেই জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ভাজার জন্য এগুলো নাস্তাগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর এই নাস্তার ওপরে গরম তেল চামচ করে উঠিয়ে দিয়ে দিচ্ছি। তারপর একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা এইভাবে উল্টে দিচ্ছি। একটা জিনিসে যদি উল্টাতে অসুবিধা হয়, দুটো জিনিসের সাহায্যে আপনারা এইভাবে উল্টে নিতে পারেন। তারপর অপর সাইডেও এই রকম গরম তেল একটু দিয়ে দিচ্ছি। তারপর আবারও উল্টে নিচ্ছি। আমি এই নাস্তাটা একটু লালচে করে ভেজে নিচ্ছি, আবার হালকা করেও ভেজে নিতে পারেন কেউ চাইলে। তা ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, দেখতেও দারুণ লোভনীয়। আরও দুটো ভাজার জন্য গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম মিডিয়াম গরম হতে হবে, আর মিডিয়াম আঁচে কিন্তু এইগুলো নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, যার যেমন পছন্দ সেই রকম করে ভেজে তুলে নিতে পারেন। এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাড়ির সকল সদস্যই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে এবং আপনাকে বারবার বানিয়ে দেওয়ার অনুরোধ করবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই রেসিপিটা এমনিও খেতে ভালো লাগে, আবার টমেটো সসের সঙ্গেও আপনারা খেতে পারেন, সেটাও কিন্তু দারুণ লাগে।